কাজটা যদি সময় মতো করতে পারি। এই আবহাওয়া যে কখন ঠিক হবে জানি না, কখন ফ্লাইটের সময় জানাবে। ধুর, এখন অপেক্ষা আর অপেক্ষা। সুমন না, সেই মুখ, সেই তেজ, একই রকম, একই অভিব্যক্তি। সময় জীবনকে পাল্টায়, অবস্থান পাল্টায়, কিন্তু একটা মানুষকে পাল্টাতে পারে না। কে জানে এটা সময়ের দোষ না মানুষের? আরে তুমি কি খবর? লক্ষ্য করিনি এতক্ষণ। ভালো আছো রুবিনা? লক্ষ্য করার মতো কোনো আকর্ষণই নেই আমার। সময়ের পদচারণ আমাকে আরো ধূসর করেছে। এ দোষ তোমার নয়, নিজের প্রতি ভালোবাসা আমার চলেই গেছে। নিজেকে আর ভালোবাসো না? সে কি কথা! তুমি তো নিজেকেই সবচেয়ে বেশি ভালোবাসতে। আজ বলছো নিজেকে ভালোবাসো না, নাকি প্রতিপক্ষের অভাব বোধ করছো? সে তুমি যেভাবে ইচ্ছে ভাবতে পারো। সারা জীবনই তো তুমি তোমার মতো করে সবকিছু ভেবে এসেছো। যাক, ছাড়ো সব কথা। এখন ভালো আছো তো রুবিনা? হুম, খুব ভালো আছি সুমন। ভালো লাগা এখন আমাকে আষ্টে পিষ্টে জড়িয়ে রাখে। মাঝে মাঝে দম নিতে কষ্ট হয়। খুব ভালো কথা বলতে শিখে গেছো, হ্যাঁ? তাহলে এখন তুমি ভালো আছো জেনে ভালো লাগলো। বসন্তকাল এটা না? এত কোকিলের শীষ। হয়তো হবে। এখন আর ঋতুর খেয়াল থাকে না। কবে আসে কবে যায়। কেন? কেন রুবিনা? একসময় তো বসন্তকাল এলে তোমার উচ্ছ্বাস দেখে আমিও অবাক হতাম। এমন ছেলে মানুষই করতে, বিশেষ করে কোকিলের ডাক শুনলে। হারিয়ে গেছে, হারিয়ে গেছি সব। জীবনের সব ভালোবাসাবাসি অঙ্কের ছকে যেন একই সিঁড়ি দিয়ে ওঠা আর নামা, নামা আর ওঠা। না, দেখি ফ্লাইটের কি সিচুয়েশন। কোথায় যাবে? এয়ারপোর্টে কত মানুষ অপেক্ষা করে আছে, কখন যে দুর্যোগ কাটবে। দুর্যোগ যেন জীবনকে থামিয়ে দেয়। দুর্যোগ জীবনকে কাছেও আনে। মনে আছে তোমার রুবিনা? একটু জোরে বৃষ্টি হলে, বিদ্যুৎ চমকালে তুমি কিভাবে আমাকে জাপটে ধরতে। হ্যাঁ, সময় মানুষকে পাল্টে দেয়। আচ্ছা, তোমার মনে আছে যেদিন খুব বৃষ্টি হতো, সেদিন ঘন ঘোর বর্ষার গান ধরতাম মলহারে? মনে আছে রুবিনা, সব মনে আছে। বসন্তে বসন্ত রাগ, বর্ষায় মালহার, তার অনায়াস বিচরণ তোমাকে মোহময়ী করে তুলত। আমার মনে হতো তখন নেপথ্যে কোনো জাদুকর যেন তোমার কণ্ঠ নিয়ে খেলা করছে, যে খেলায় আমার প্রবেশ নিষিদ্ধ ছিল। আমি তো কারো ধারণা পাল্টাতে পারবো না। তুমি তোমার মনের মণিকোঠায় এক ছলনার মায়াজাল তৈরি করেছিলে। ছলনা? কে কার সাথে ছলনা করেছিল রুবি? তুমি তোমার নিজের সাথে। নিজে? নিজের সাথে? হ্যাঁ, তাই। বলো না কি সুখ পেতে এতে। সুখ? হতাশা, প্রবঞ্চনা, অনাদর আমাকে তিলে তিলে শেষ করেছে দিনের পর দিন। তোমাকে ভীষণ আদর করতে ইচ্ছে করছে হয়তো, দুটো হাত তোমাকে জাপটে ধরতে চাইতো, কিন্তু সেই হাত কোনোদিনই তোমার মনের নাগাল পায়নি। তোমার চোখে যেন তখন আমি এক অপরিচিত মানুষ। তুমি নিবিষ্ট তোমার সাধনায়, আর যে মানুষটা তোমার দিকে হাঁ করে চেয়ে আছে একটু ভালোবাসা পাওয়ার আশায়, সে যেন তোমার চোখেই পড়ছে না। তোমার সরু সরু আঙুলগুলো কত সহজে তানপুরাকে আলিঙ্গন করত, সুরকে করে তুলতো আরো মোহময়ী। আর আর আমি। আর তুমি, তোমার মনের খোঁজ চিরকালই ছিল আমার কাছে অজানা। আজ যখন সে দরজা খুলে গেছে তোমার অবচেতনে, তখন আর নিজেকে আড়াল করো না প্লিজ। আমার মনে যে একটা বিরাট প্রশ্ন দিনরাত তাড়া করে। কেন, কেন তুমি এভাবে পাল্টে গেলে, চলে গেলে না জানিয়ে? তোমার সাধনার আমার মধ্যে ছিল যেন এক যোজন কোটি ফারাক।
সুরলোকের তুমি ছিলে যেন এক অঘোষিত দেবী। সে দেবীকে আমি চিনি না, জানি না। মাঝে মাঝে মনে হতো, এ কে? এই মানুষটা তো আমার সম্পূর্ণ অপরিচিত একজন। আমি খুঁজতাম, পাগলের মতো খুঁজতাম আমার সেই চেনা মানুষটাকে, কিন্তু বারবার হতাশ হয়ে ফিরে এসেছি। একবার নয়, প্রতিবার। দেখো, এখন তুমি কত সহজ, কত কাছের। আমি তো সারা জীবন এই মানুষটাকেই চেয়ে এসেছিলাম। এই মানুষটা চিরকাল তোমারই ছিল সুমন। অহেতুক অন্ধকারে আমাকে হাতড়ে বেরিয়েছ, মনের আয়নায় খোঁজনি কোনোদিনও। তোমার তো জানা উচিত ছিল সুমন, আমার ধ্যান জ্ঞান তপস্যা সব কিছু ছিল আমার সুর। যখন সাধনায় মগ্ন থাকতাম তখন কোনো সুমনের পদধ্বনি আমি শুনতে পেতাম না। সেখানে আমিও ছিলাম সম্পূর্ণ একা। একা? তুমি তো একা ছিলে না। তোমার সাথে ছিল তোমার সুর। তোমাকে হাত ধরে নিয়ে যেত মালহার, মারোয়া, মালকোষ, বিলাবল, আরো কত শত ইমন, টিলু। সেখানে আমার কোনো জায়গা ছিল না। আমি ছটপট করতাম, পাগলের মতো খুঁজতাম আমার নিজের একান্ত নিজের রুবিকে। কোনো দিন খুঁজে পাইনি। সে যেন এক অন্য মানুষ। সেও আমাকে চেনে না। এভাবে কেন ভাবতে সুমন? তুমি তো ছিলে আমার ভালোবাসার মানুষ। সে তো থাক, থাক এসব কথা। না, থাকবে না। এক সমুদ্র না বলা কথা তোমাকে এত বছর ধরে যে যন্ত্রণা দিয়েছে তাকে উন্মুক্ত করো সুমন। আমি এই সুন্দর মুহূর্তটাকে নষ্ট করতে চাই না। আর সত্যি কথা বলতে কি জানো রবি, এখন যন্ত্রণার সাথে আমার যেন কোনো বিরোধ নেই। আমরা একে অপরের বন্ধু হয়ে গেছি এখন। 14 বছর আপোষহীন ঘর বাঁধা, তাই এখন আর কোনো যাতনা অনুভব করি না। আপসহীন ঘর বাঁধা? ভালো, খুব ভালো। আমি কেন তোমার মতো করে গুছিয়ে নিতে পারলাম না বলো তো? যন্ত্রণাময় জীবনকে বয়ে চলেছি সেই কবে থেকে। এরকম তো হওয়ার কথা নয়। তুমি তো সুখী ছিলে তোমার সুরের আবর্তে। কত নাম তোমার, বিরাট জনস্রোত, কত হাত তোমার দিকে এগিয়ে এসেছে করমর্দনের আশায়। তুমি যেন ছিলে রূপকথার রাজকন্যা। এক রঙিন জীবন, যে জীবন সবার ভাগ্যে জোটে না, যে জীবন তোমাকে নিয়ে গিয়েছিল এক অদৃশ্য অজানা মায়ালোকে। সেখানে সেখানে শুধুই শুধুই সুখ, তৃপ্তি, এক অনাবিল আনন্দ। সে তো জীবনের পরম প্রাপ্তি। ভুল ভুল সুমন, তোমার ভাবনাটাই ভুল। ভুল? হ্যাঁ, আমার তো সব ভাবনাই ভুল। হ্যাঁ ভুল। তুমি জীবনকে সাধনার সাথে গুলিয়ে ফেলেছো। জীবন বেঁধেছিলাম শুধু তোমার সাথে, যে জীবনে ছিল সব চাওয়া পাওয়া, সুখ আদর শান্তি ভালোবাসা, হারিয়ে গেল। সব হারিয়ে দিলে। হয়তো দোষ ছিল আমারই, তোমায় বুঝতে চাইনি বা পাইনি তোমার কষ্টের হদিশ, তাই হয়তো নিঃশব্দে চলে গেলে। আমার পদধ্বনি তোমার সাধনায় অন্তরায় হোক চাইনি আমি। রুবি, এক বেরসিক মানুষের সাথে গাঁটছড়া বেঁধেছিলে তুমি। ভুলটা ছিল তোমার, বা হয়তো আমার। যখনই আমার ইচ্ছে হয়েছে তোমার সাথে টাইম স্পেন্ড করতে, ইমন, মালহার, আরো কত শত রাগ সামনে এসে দাঁড়িয়েছে আমার পথ আটকে। তুমিও প্রতিবাদ করনি। আর আমি মনে মনে ফুঁসেছি, নিজের প্রতি নিজের রাগ হতো, কিন্তু তোমায় তা কোনোদিন জানতে দিইনি। মনে আছে সুমন, এক অনুষ্ঠানে আলাপ হয়েছিল তোমার সাথে? ভিড় ঠেলে এগিয়ে এসেছিলে সামনে, বলেছিলে আমি আপনার এক মুগ্ধ অচেনা দর্শক। সুরতাল কিছু বুঝি না, কিন্তু হারিয়ে গিয়েছিলাম যেন কোথায়। মনে আছে রবি, সব মনে আছে। তোমার সরলতায় নিমগ্ন হলাম দিন রাত বছর। তারপর তুমি এলে আমার ঘরে। বললে দেবী সরস্বতীর আবাহন আমি যে কিভাবে করি। ভেবেছিলাম তোমার গানের ভেলায় আমরা দুজনে ভেসে যাব দূর থেকে দূরান্তরে। সত্যি কি তাই ভেবেছিলে? তাহলে গানই তোমার প্রতিদ্বন্দ্বী হয়ে উঠলো কি করে সুমন? তোমার ভুল ধারণাকে আমার কাঁধে চাপাবার চেষ্টা করো না। বলো, তোমার গানের ভেলাতে আমার কোনো জায়গা ছিল না।
তাই তো প্রতিটা রাত তুমি নিজের হাতে ছিঁড়ে ছিঁড়ে ফেলেছো। আমি বুঝতে চাইতাম তোমায়, কিন্তু বুঝতে পারতাম না। কাছে গেলে ধাক্কা দিয়ে সরিয়ে দিতে। তোমার এই দুর্ব্যবহার আমাদের সাধারণ জীবনটাকে কেমন ওলটপালট করে দিল। অনুভব করেছিলাম আমার গলার সুর যেন ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে। তারপর তুমি যা চেয়েছিলে তাই হলো। গলায় কিছুতে সুর লাগছে না, বারবার বেতালা হয়ে যাচ্ছি। আমার এত বছরের সাধনা, আমার অভিমান, আমার ভালোবাসা আমাকে ছেড়ে চলে গেল একেবারে। আর তখন তোমার কদর্য উল্লাস দেখে আমি বিস্মিত হয়েছি। আমারও তখন মনে হয়েছে এই কদর্য মানসিকতার শরীরটাকে আমি চিনি না, জানি না। থাক, থাক, সব ভুল বোঝাবুঝি ছাড়ো। ক্লান্ত হাতটা ধরো একবার রুবি, প্লিজ। সেই আগের মতো ফিরে এসো রুবি। ফিরবো? সেই চিৎকার, সেই কোলাহল, শব্দের ঠাসাঠাসি ভিড়, যে ভিড়ে আমার অভিমানের সুর পথভ্রষ্ট হয়েছে, যে ভিড়ে আমার চেনা মানুষ অচেনা হয়েছে, যে ভিড়ে আমি হারিয়ে গেছি, সে ভিড়ে কি করে খুঁজে পাবো তাদের? বলো বলো, কি করে খুঁজে পাবো? একদিন তো এই অচেনাকে কত সহজে চিনে নিয়েছিলে, আজ তাহলে কেন এত ভাবছো? ভেবেছিলাম যে আমার সুরকে এত সম্মান করে সে নিশ্চিত আমার একান্ত ভালোবাসার মানুষ হয়ে উঠবে, কিন্তু আমার সুরই যে তার প্রতিদ্বন্দ্বী হয়ে উঠবে ভাবিনি। বিশ্বাস করো, ভাবিনি। প্রেম নিয়ে শুধু খেলা, শুধু খেলা। জীবনটাকে তাসের ঘর বানিয়ে দিলে। শোনো রুবি, বিশ্বাস করো, এখনো তোমায়, শুধু তোমায় ভালোবাসি। অনেক কিছু তোমাকে আমার দেওয়ার আছে, দেওয়া হয়নি যে। কি করে বোঝাবো তোমায়? আমার হৃদয়ের আনাচে কানাচে কেবল তুমি আনাগোনা করো। ভালোবাসি শুধু তোমায়। ভালোবাসি, ভালোবাসি, সেই সুরে কাছে দূরে জলে স্থলে বাজায়, বাজাই বাঁশি, ভালোবাসি, ভালোবাসি। ভালোবাসো? এখনো আমায় ভালোবাসো? হ্যাঁ, বিশ্বাস করো, এখনো ভালোবাসি তোমায়। একটা সুন্দর মোড়কে জড়ানো একটা নিঃসার ভালোবাসা। শুনতে ভালো লাগলো, কিন্তু সুমন, যে ভালোবাসায় সুর থমকে যায়, তবলা খেই হারিয়ে ফেলে, সেতারে তার ছিঁড়ে যায়, সে ভালোবাসাকে মনের অন্দরেই থাকতে দাও, প্রকাশ্যে নাই বা আনলে। এই তোমার দোষ রুবি। মনের একান্ত আবেগগুলোর তুলনা করো তোমার সুরের সাথে, সেতারের সাথে। এটুকুই মানতে পারলে না? আসলে প্রত্যাশার প্রবঞ্চনা দিয়ে তৈরি ছিল আমাদের সংসার। আমাকে বিশ্বাস করো না রুবি? বিশ্বাস? বিশ্বাস করেই তো ঘর বেঁধেছিলাম, কিন্তু এখন মনটা আমার ভীরু হরিণীর মতো পালিয়ে বেড়ায়। আমার হারিয়ে যাওয়া সুরকে আমি খুঁজি হৃদয়ের আনাচে কানাচে, বসন্তে, বর্ষায়, ফাল্গুনে, বৃষ্টিতে, আবিরে। সে হারিয়ে গেছে, হারিয়ে গেছে। এই তো একটু আগে মনের আনন্দে গেয়ে উঠলে। ভালোবাসি, ভালোবাসি। প্রেমের স্পর্শে ভরিয়ে তুলবো তোমায়। তোমার ভালোবাসার সুরও তোমার কাছে ফিরে আসবে। শোনো রুবি, আমার জন্য যেটুকু বরাদ্দ ভালোবাসা, তাতেই আমি কৃতার্থ থাকবো। জীবনের পেয়ালায় যতদিন থাকে উত্তাপ, ততদিন ততদিন না হয় দুজন দুজনকে জড়িয়ে বাঁচি। কি করে ভুলি সুমন? আমার চারদিকে থই থই জল, কান্নার ঢেউ। প্লিজ আর বলো না, আর বলো না, বড় পরাজিত লাগে নিজেকে। পরাজিত তুমি। হাসছো যে? পরাজিত আমি, পরাজিত আমার সুর, আমার চেতনা, আমার বোধ, আমার আমি।
তুমি চলে গেলে, হঠাৎ একদিন চলে গেলে। মনে হাজার প্রশ্ন আমাকে রোজ ক্ষত বিক্ষত করেছে। আমার সবটুকু নিয়ে তুমি চলে গেলে। এতদিন পর আমাদের দেখা হলো, অথচ দেখো এখনো তুমি তোমার সুরের দেশেই ঘোরাফেরা করছো। আচ্ছা রুবি, তোমার স্বপ্নেও কি আমার জায়গা নেই? ঘুম এলে তবে তো স্বপ্ন আসে সুমন। ঘুমের সাথে আড়ি আমার বহু কাল, তাই সেই স্বপ্নে ভেজা পালকগুলোকে আর খুঁজে পাই না। রুবি, আর একবার একটিবার আমাকে সুযোগ দাও, ফিরে এসো আমাদের ভালোবাসার নীড়ে। সমুদ্র যেমন বুঝতে পারে তার গভীরতাকে, আকাশ যেমন জানে তার অনন্তকে, তেমনি করে বুঝি আমি আমার রুবিকে। চলো, ঘরে চলো। ঘর ছেড়ে পালিয়েছিলে তুমি, আমি নয়। যদিও সেটা সত্যি ঘর ছিল কিনা সেটা নিয়ে আছে আমার সংশয়। সেটা একটা মরীচিকা মাত্র, তৃষ্ণার্তকে নিয়ে যায় লোভ দেখিয়ে। আবেগের মধ্যে কত শত রাগের বিচ্ছুরণ, তাদেরও হারিয়েছি। নাম না জানা একটা বিরাট অসুখে ভুগছি সুমন। এক পৃথিবী অসুখ নিয়ে হেঁটে চলেছি। একবার আমার কথাটাও ভাবো। আমিও তো তোমাকে ছেড়ে আসার পর থেকে এক মুহূর্ত ভালো থাকিনি। তোমার অভাব বোধ আমাকে কুরে কুরে খেয়েছে। আমি তোমাকে চাই রুবি, শুধু তোমাকে। শুধু আমাকে? আমার এই শরীরটাতে বারে বারে আকর্ষিত হয়েছো তুমি। তোমার ইচ্ছে মতো তাকে পেতে চেয়েছো, বাধা পেলেই হিংস্র হয়ে উঠেছো। এমন বলছো যেন দোষ ছিল শুধু আমার। তোমার গানের জগতের বাইরে একটা যে জগৎ আছে, আর একটা মানুষ যে তোমার অপেক্ষায় রয়েছে, যার প্রতি তোমার দায়িত্ব, কর্তব্য কিছু থাকা দরকার একজন স্ত্রী হিসাবে। তোমার কখনো তা মনে হয়েছে? কোন কর্তব্য পালন করিনি? সব কাজ করে নিজের সাধনায় বসতাম, আর তোমার ঠিক সেই সময় আমাকে পেতে ইচ্ছে হয়েছে। এটা তোমার একটা মানসিক সমস্যা। এখন তুমি আমাকে মানসিক রোগীদের দলে ফেলতে চাইছো? তুমি এক শিল্পীকে তার শিল্প থেকে আলাদা করতে চেয়েছিলে। শিল্পের সঙ্গেই ছিল তোমার সমগ্র দ্বন্দ্ব। সেখানে তুমি জিতে গেছো সুমন। আমার শিল্প তোমায় জিতিয়ে দিয়ে নিজে সরে গেছে আমায় নিঃস্ব করে। এইভাবে প্রতিদিন কত শিল্পীর মৃত্যু হয় তুমি জানো? জানি না, জানতে চাইও না। এত বছরেও তুমি তোমার অলীক কল্পনার জগৎ থেকে বেরোতে পারলে না। অলিক? একে তুমি অলিক কল্পনা বলো? তোমার আশেপাশে একটু নজর করো, দেখবে কত শত পাখি ওড়বার চেষ্টা করছে কিন্তু পারছে না, কাতরাচ্ছে, ছটফট করছে। তাদের নিঃশব্দ যন্ত্রণা দেখে তোমার আনন্দ হচ্ছে না? না, দেখতে পাচ্ছি না। তোমার মতো অলীক জগতে আমি ঘোরাফেরা করি না। তাহলে আমাকে দেখো, আমাকে। আমার ডানাটা দুমড়ে মুচড়ে ভেঙে দিয়েছিলে একদিন। আমি বলছি তো, ফিরিয়ে দেব তোমায় রুবি, সব সব। প্রেমের ছোঁয়ায় তুমি আবার সব ফিরে পাবে। প্রেম? প্রেম সুমন? ভালোবাসা শিল্পের সহাবস্থান, এক ঘরে হয় না। এটা খুব ভালোভাবে বুঝে গেছি আমি। তবু আমার কখনো কখনো মনে হয় এই দুই ভিন্ন সত্তার মেলবন্ধন হতে পারতো। বিশ্বাস করো, হতে পারতো। কিন্তু তুমি, তোমার ইগো, তোমার অধিকার বোধ আমার শিল্প সত্তার গলা টিপে ধরলে। বহুকাল ধরে সুমন রায় জিতে এসেছে, কিন্তু আমি চাই একজন সুমনকে হারাতে। জিততে চাইছো? কাকে নিয়ে জিতবে? কে তোমাকে সাহায্য করবে? কিভাবে জিতবে? তোমার গান তো তোমায় ছেড়ে চলে গেছে। একা একা জেতা যায়? খুব ভালো হয়েছে। অন্যকে মানুষ বলে গণ্য করতে না, সব সময় বোঝাতে চাইতে তুমি অসামান্যা, তোমার দিকে হাত বাড়ানো নিষিদ্ধ। এবার বোঝো, একা থাকার যন্ত্রণা বোঝো রুবিনা? এই তো স্বপ্নের পালকগুলো খসে খসে পড়ে আসল সুমন বেরিয়ে এসেছে। Doha. Please board the aircraft immediately to gate 8. Thank you.
অনেকক্ষণ তোমাকে বুঝিয়ে আমি আমার মূল্যবান সময় নষ্ট করেছি শুধু। যাও, যেখানে ইচ্ছে যাও, যা করার করো, কিন্তু শিল্পী রুবিনা মিত্র অলরেডি সংস্কৃতি জগৎ থেকে মুছে গেছে, আর ফিরবে না। আমি চ্যালেঞ্জ করলাম তোমাকে। তুমি চ্যালেঞ্জ জানিয়ে নিজেও জানো না আমার কি উপকার করলে। কি বোকা আমি! এতদিন ভেবে এসেছিলাম আমার উদাসীনতায় তুমি মনে মনে খুব কষ্টে ছিলে। আমি তোমার ভালোবাসাকে আঘাত করেছি, আমার শিল্প চেতনা তোমাকে দূরে করে দিয়েছে। একটা সরল সাদাসিধে ছেলের স্বপ্নকে আমি ভেঙে ফেলেছি। সেই অপরাধ বোধ, বা হয়তো আমার অবচেতন মন আমার সুরকে থমকে দিয়েছিল। সব তছনছ হয়ে গেছে শুধু তোমার জন্যে। তোমার যত প্রেম, সব তানপুরা হারমোনিয়াম আর সুরকে ঘিরে, সব মৃত বস্তু কেন্দ্রিক। অ্যাকচুয়ালি জানো, ঠিক এই মুহূর্তে আমার মনে হচ্ছে তুমিও একটা মৃত অবয়ব মাত্র, যার সাথে প্রেম করাটাই ছিল আমার জীবনের সবচেয়ে বড় ভুল। শরীর কেন্দ্রিক ভালোবাসাকে অন্তত প্রেম বলো না। প্রেমও লজ্জা পাবে। তুমি মানুষটাই আদ্যন্ত মিথ্যা দিয়ে জড়ানো। তোমার যত ঈর্ষা ছিল আমার সুরের ওপর, আমার সাধনার ওপর, আমার জনপ্রিয়তার ওপর। মনের কুয়াশা কেটে গেছে, আর কোনো সংশয় রইল না। এবার আমি পারবো, পারবো, আবার উঠে দাঁড়াবো। আবার আমার সুর আমার গলায় ধরা দেবে। হ্যাঁ, ওই আশাতেই থাকো। জেগে জেগে স্বপ্ন দেখছো, যাও যাও যাও, তোমার নির্জীব জগতে ফিরে যাও। হ্যাঁ, যদিও তোমার শিল্পকলা অস্তাচলে গমন করেছে, আশা করি আর আমাদের দেখা হবে না। বোর্ডিং এর টাইম হয়ে গেছে, চললাম। তোমার কদর্য উল্লাস আবার একবার প্রত্যক্ষ করলাম। সব মহিলা দুর্বল হয় না সুমন। আকাশ পরিষ্কার হয়ে গেছে, ঠিক যেমন আমার মনটা খুব হালকা লাগছে, কারণ ভ্রান্ত ধারণার একটা বোঝা নেমে গেল। সুমন, আজ যাচ্ছিলাম মুম্বাইতে। সেখানে আমাকে একজন প্রাক্তন সঙ্গীত শিল্পী হিসেবে সম্বর্ধনা জানাবে। তারা জানে আমি গান ছেড়ে দিয়েছি। তাহলে শুরুটা আজ ওই মঞ্চ থেকেই হোক। রুবিনা মিত্র কামব্যাক করছে সুমন, আর দেখা তো আমাদের হবেই। ইউ ওয়েট অ্যান্ড ওয়াচ।